নমস্কার বন্ধুরা, রকমারি আহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো চিকেন স্টিক। খুবই অল্প উপকরণে এবং খুবই সহজ পদ্ধতিতে এই চিকেন স্টিক আমি আপনাদের বানিয়ে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটি শুরু করা যাক। চিকেন স্টিকটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। এবার চিকেনগুলো আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার চিকেনটি ম্যারিনেট করার জন্য আমি প্রথম দিয়ে দেব লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য জিরে গুঁড়ো। আমি এখানে আদা রসুন একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছি, এটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণ হলুদ। এখানে আমি পাকা লঙ্কা কুচি ব্যবহার করছি, আপনারা চাইলে চিলি ফ্লেক্স বা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি অর্ধেক পাতিলেবুর রস। এবার আমি ভালো করে হাতে করে মাখিয়ে নিচ্ছি। মাখতে মাখতে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সয়া সস। আরো একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিকেনটি ম্যারিনেটের জন্য রেডি। এবার আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ধনেপাতাটা কুচিয়ে নিচ্ছি। ধনেপাতা আমাদের কুচানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা চিকেনের মধ্যে এই ধনেপাতা কুচি আমি দিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটি ব্যবহার করলে চিকেনটি সফট এবং জুসি হবে। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার পরবর্তী স্টেপে চলে যাব। চিকেন স্টিকটি কোটিং করার জন্য একটি ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি ময়দা ও কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, দিয়ে অল্প অল্প জল দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই স্টিকগুলি আমি 10 মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এই স্টিকে একে একে চিকেনগুলি নিয়ে গেঁথে নেব। এবার আমি ব্রেড ক্রাম্বসে কোট করে নেব।
ঠিক এইভাবে চেপে চেপে কোট করতে হবে। একে একে প্রথমে ব্রেড ক্রাম্বস দিয়ে শুধু এইভাবে কোট করে নেব। আমি একবার শুধু ব্রেড ক্রাম্বস দিয়ে কোটিং করে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ার ও ময়দার ব্যাটারটিতে ডিপ করে আবার ব্রেড ক্রাম্বসে কোট করব। এবার ব্রেড ক্রাম্বসে কোট করে নিচ্ছি। এইভাবে কোট করলে আমাদের যে চিকেন পিসগুলো আছে সেইগুলো আলাদা হবে না। চিকেন স্টিকটি আমার সম্পূর্ণ কোটিং করা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলি গড়ে নেব। এবার সমস্ত চিকেন স্টিকগুলি একে একে ভেজে নেব। তেল আমাদের গরম হয়ে গেছে। এবার চিকেন স্টিকগুলি একে একে ভেজে নিচ্ছি। চিকেন স্টিকগুলি যখন ভাজবেন অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এগুলি আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বাকিগুলো এইভাবে ভেজে নিচ্ছি। আমি এখানে চিকেন স্টিকটি টমেটো সস ও স্যালাডের সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে কাসুন্দিও ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো ভিডিওটি প্রত্যেকের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।